नमस्कार, वेलकम बैक टू माई विनोक चैनल। अर्णव अपने संगे शेयर बजार एक्सट्रा प्रोग्रामे आपके स्वागत जाना। तो आज के मार्केटे बेस खानिक वोलेटिलिटी देखल आगे दिन के जे रखम डिसकस कर रेक्टांगल पैटर्न टेने जख ही क्रस कर तक हमें एक भलो मुभमेंट पे ठीक है। किंतु अपनारा जदि टेलिग्रामे साथ जुक्त हुए थकें पब्लिक टेलिग्राम चैनल में एक पोस्ट कर मार्केट हमें एक निफ्टी चार्ट देखी फाइव मिनिट्सर जो निफ्टी चार्टे एक एरकम भावे ट्रायंगल पैटर्न तैरि करछिलो। जदि आपनी माई बिनोगेर पब्लिक टेलिग्राम चैनल जुक्त हुए थाकें ताहले निश्चय एरकम धरनेर ट्रेड पेयेछेन। तो देखुन जखनी मार्केट बा कोनो स्टक एरकम भावे ट्रायंगल पैटर्न तैरि करते करते एक समय ब्रेकआउट देय, देखुन एखाने एरकम भावे ट्रायंगल पैटर्न तैरि करते करते एई चैनलेर मध्ये घोराघुरी करते जखनी ब्रेक डाउन दिल तारपर एकटु एसे रिटेस्ट करलो तारपर भालो एकटा सेलिंग आमरा पेलाम। तो आशा करछि जारा फलो करछिलेन तारा एकटा प्रॉफिट करते पेरेछेन। शेषेर दिके जदिओ एकटा भालो रकम मुभमेंट एखाने देखते पाई आमरा, भालो रकम एकटा कवरिंग हय, किन्तु तार आगे बेश भालो रकमेर एकटा प्रॉफिट आमरा करते पेरेछि। जदि आपनि 1:2 बा 1:3 1:4 अब्दि आमरा एखाने प्रॉफिट करते पेरेछि। तो एरकम धरनेर जदि ट्रायंगल पैटर्न जखनी देखबेन ब्रेकआउट दिते बा ब्रेकआउट बा ब्रेकडाउन जाई दिक ना केन भालो एकटा मोमेंट कैप्चर करार एक सुयोग थाके जे कोनो समय, शुधुमात्र आज के दिन ना, जे कोनो समय मार्केटे जखन एरकम ट्रायंगल पैटर्न तैरि करबे। अच्छा, तो आगामी कल के आमरा कि रकम भावे ट्रेड करते पारि सेई विषय निये एबारे कथा बोलबो। कल के एक्सपायरी डे रयेछे आर आमरा जानि जे एक्सपायरी डेते लास्ट कयेक जे सप्ताहते एक्सपायरी होच्छिलो सेखाने बेश वोलाटाइल मार्केट आमरा देखलाम। तो आगामी दिन के आमरा कि रकम भावे ट्रेड प्लान करते पारि सेई विषय निये एकटु कथा बोलबो। देखुन मार्केटे कि हलो, मार्केट एखाने ब्रेक डाउन दिल जे आमरा रेक्टांगल जे पैटर्नटा तैरि करेछिलाम जे बक्स पैटर्न तैरि करेछिलाम सेटाके ब्रेक करे नीचे पड़छिलो। आमी भाबछिलाम जे एखाने गैपटा छेड़े गेछिलो मार्केट एत दूर अब्दि, माने ए लेवल अब्दि जेटा मोटामुटी छिलो 16,370, एत दूर अब्दि नीचे आसार कथा छिलो, ताहले गैपटा फुलफिल हो जेतो। किन्तु एखाने गैपटा छेड़े गेछे, गैपटा एखोनो फुलफिल हयनि, कोथाते अब्दि घुरे गेछे, এইখান থেকে ঘুরে গেছে, যেটা হলো 16,440 এর কাছাকাছি এখান থেকে ঘুরে গেছে। তো আরেকটু মার্কেটকে নিচে আসতে হতো গ্যাপটাকে ফিল করার জন্য, কিন্তু ফিল করেনি। তো এটা একটা পজিটিভ দিক রয়েছে যে ফিল করেনি, তো মার্কেট আরও একটু ডাউন আসতে পারে ফিল করার জন্য আবারও। আর আরেকটা, যখন ব্রেকআউটের থিওরি আমরা পড়েছি তখন এটাও জানি যখন ব্রেকআউট হয় বা ব্রেক ডাউন হয় যাই হোক না কেন, আবার সেই লেভেলটাকে রিটেস্ট করতে মার্কেট আসে, ঠিক যেরকমটা এখন আমরা দেখলাম। এখানে ব্রেক ডাউন হলো এই জায়গাটায়, এখানে শার্প সেলিং আমরা দেখলাম, তারপরে আবার এখানে রিটেস্ট করে আবার সেলিং আসতে পারে, ঠিক আছে। এরকমও থিওরি এখানে আমরা কাজে লাগাতে পারি। জাস্ট এগুলো আমি রিমুভ করে একবার আপনাকে ভালো করে বোঝানোর চেষ্টা করি। মার্কেট যদি কালকে আমরা গ্যাপ ডাউন ওপেনিং দেখি, এই সব লেভেলে দেখি, আর আজকের দিনে যে সুইংটা তৈরি করেছিল যেখান থেকে শার্প বাইং এসেছে এটাকে যদি ক্রস করতে দেখি, তাহলে আবারও আমরা সেলিং সাইডে যাব, ঠিক আছে। আপনি আউট অফ দ্য মানি কল সেল করতে পারেন, সেক্ষেত্রে কালকে যেহেতু এক্সপায়ারি সেহেতু সেগুলো জিরো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো নিফটির ক্ষেত্রে আমরা একটু সেলিং সাইড দেখব, বাইং সাইডের ক্ষেত্রে এই চ্যানেলটাকে ব্রেকআউট দেওয়া না অবধি আমরা বাইং সাইডে বসবো না নিফটির ক্ষেত্রে। যদি এর মধ্যে সাইডওয়েজ মোমেন্টাম করে আমরা অ্যাভয়েড করব কালকের জন্য ট্রেড, ঠিক আছে। কালকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার সম্ভাবনা বেশি, তার কারণ কি? তার কারণ হচ্ছে SGX নিফটির কথা যদি আমি দেখি এখন, তাহলে দেখুন 0.50% এখানে ডাউন দেখাচ্ছে আজকে, আর ডাও জোন্স যদি দেখি এখানে তাহলে সেটাও 0.91% ডাউন দেখাচ্ছে। তো কালকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার সম্ভাবনা মার্কেটের মধ্যে বেশি। যদি গ্যাপ ডাউন ওপেন হয় আর যদি 16,500 এই যে লেভেলটা আমরা আগে মার্ক করেছিলাম, এই 16,500 নিচে যদি ট্রেড করতে থাকে প্রথম 15-20 মিনিট, তাহলে আমাদের এখানে চান্সেস বেশি রয়েছে যে মার্কেট এখান থেকে ডাউন যেতে পারে, ঠিক আছে। তো এই সুইংটাকে যখনই ক্রস করবে, আজকের যেটা সুইং সেটাকে ক্রস যদি করে, তাহলে তখন আপনি আউট অফ দ্য মানি কল সেল করতে পারেন। সেক্ষেত্রে বায়ার্সদের একটু উইকনেস রয়েছে, বায়ার্সরা আবার এখান থেকে রিকভারি করার চান্সেস একটু কম রয়েছে, কেননা মার্কেট ওপরের দিক থেকে অনেকবার রিজেকশন পেয়েছে, 50 EMA 200 EMA রিজেকশন পেয়েছে, আর এরকমভাবে একটা ব্রেকআউট ব্রেক ডাউন দেওয়ার পরেও রিটেস্ট করে আবার এখানে ফল হচ্ছে। তো যার ফলে ট্রেডের কনফার্মেশনটা একটু বেশি পাওয়া যায় ওখানে, ঠিক আছে। আশা করছি আপনাকে বোঝাতে পারলাম নিফটির ভিউ। এবারে যদি আমরা নিফটির ক্ষেত্রে ওপেন ইন্টারেস্টটা একটু দেখে নিই, তাহলে দেখুন ওপেন ইন্টারেস্ট আমাদেরকে সেই কথাটাই বলছে, এখানে সেরকম কোনো সাপোর্ট নেই
যে রেড থাম যেগুলো দেখছেন সেগুলোতে খুব বেশি দেখতে পাচ্ছে না, মানে সাপোর্ট খুব একটা স্ট্রং সাপোর্ট নেই, সব ছোটো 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 থাম। কিন্তু যদি আমরা কলে সাইডে দেখি তাহলে দেখুন বড় বড় গ্রিন থাম রয়েছে, মানে কলিং কল সেলিংটা একটু বেশি হচ্ছে। আর সবথেকে হায়েস্ট ওপেন ইন্টারেস্ট কোথায় রয়েছে? 17,000 লেভেলে হায়েস্ট ওপেন ইন্টারেস্ট রয়েছে। আর যদি আমরা পুট সাইডে দেখি তাহলে কোথায় রয়েছে? সেটা রয়েছে 16,000 লেভেলে। মানে কালকের দিনে মার্কেট এক্সপেক্ট করছে ভোলাটাইল এক্সপায়ারি, একটু ভোলাটাইল হতে পারে এটা মার্কেট এক্সপেক্ট করছে। যদি ভোলাটাইল হয় তাহলে ট্রেডারদের জন্য সেটা ভালো। তো এটা গেল নিফটির ক্ষেত্রে। কালকে আমরা একটু বিয়ারিশ ভিউ রাখতে পারি যদি 16,500 লেভেলের নিচে মার্কেট ট্রেড করে, ঠিক আছে। এবারে যদি আমরা ব্যাঙ্ক নিফটির কথা বলি এখানে, তাহলে দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আজকেও ভীষণ ভোলাটিলিটি আমরা দেখলাম। আর একই জায়গায় তিনবার ব্যাঙ্ক নিফটি সাপোর্ট নিয়েছে। এখানে যদি আমরা একটা লাইন টানি, হরাইজন্টাল লাইন টানি, তাহলে দেখছেন এখানে একবার সাপোর্ট নিয়েছে, ঠিক সেই জায়গাটায় আজকে এখানে একবার সাপোর্ট নিয়েছে, আবার আজকেও এখানে একবার সাপোর্ট নিয়েছে। তিনবার একই লেভেলে সাপোর্ট নিয়েছে, যেটা হলো 35,300। তো 35,300 লেভেলের নিচে যদি মার্কেট ব্যাঙ্ক নিফটি যদি ক্রস করে কালকে, তাহলে আবার সেলিংয়ের দিকে আপনি দেখতে পারেন। কিন্তু মার্কেটের থেকে, মানে নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি একটু বেশি স্ট্রেংথ দেখাচ্ছে, কেননা ব্যাঙ্ক নিফটি আজকে পজিটিভ ক্লোজিং দিয়েছে 0.38%, যেখানে নিফটি আজকে 0.37% নেগেটিভ ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। আর লাস্টের দিকে দারুণভাবে বাইং আমরা দেখলাম, প্রায় 500 পয়েন্টের বাইং আমরা দেখলাম, যেরকমভাবে নিচে আসলো সেরকমভাবে ওপরে গেল। হ্যাঁ, তো ভীষণভাবে ভোলাটিলিটি ব্যাঙ্ক নিফটির মধ্যে রয়েছে। আমার মনে হয় ব্যাঙ্ক নিফটি আগামী দিনে একটু সাইডওয়েজ যেতে পারে। তার কারণ কি? ওপেন ইন্টারেস্ট যদি আমরা একটু দেখি, তাহলে এখানে দেখুন আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি, তাহলে দেখুন ব্যাঙ্ক নিফটিতে সবথেকে বেশি কল রাইট হয়েছে 36,000 লেভেলে। 36,000 লেভেল মানে কোন লেভেলটা? একদম এই লেভেলটা, অনেকটা ওপরে রয়েছে। 36,000 লেভেলে সবথেকে বেশি কল রাইট হয়েছে, তো এটা একটা বড় রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে ব্যাঙ্ক নিফটির জন্য। আর আজকের দিনে অনেক পুট রাইট ওপেন ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো রেড থাম দেখতে পাচ্ছি, নিচের দিকে দেখুন অনেকগুলো বিল্ড আপ হয়েছে পুট রাইটে। তো আর এদিকে আপনি এদিকেও দেখতে পাচ্ছেন যে গ্রিন থাম অনেক বেশি রয়েছে। তো এরকম যখন আমরা চার্ট দেখি তখন অনেক সময় দেখি যে মার্কেট একটু সাইডওয়েজ হতে। তো আমার মনে হয় ব্যাঙ্ক নিফটি আগামী দিনকে, মানে কালকে, একটু সাইডওয়েজ হতে পারে, না বেশি বাড়তে পারে না বেশি কমতে পারে, কিন্তু ভোলাটিলিটি থাকবে। তুলনামূলকভাবে যদি আমরা নিফটির কথা বলি তাহলে নিফটিতে একটু বেশি মোমেন্টাম আমরা দেখতে পারি নেগেটিভ সাইডের দিকে, যদি 16,500 নিচে ট্রেড করে তাহলে, ঠিক আছে। তো আশা করছি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। আমি কালকে ম্যাক্সিমামটা চেষ্টা করব নিফটিতে ট্রেড করার। আজকে আমি নিফটিতে ট্রেড করেছি, ওই চ্যানেল ব্রেকআউটের ক্ষেত্রে সেলিং সাইডে ছিলাম। আর আগামী কালকেও আমি চেষ্টা করব ব্যাঙ্ক নিফটি থেকে নিফটিতে ট্রেড করতে, সেখানে অপরচুনিটি একটু বেশি রয়েছে বলেই মনে করি। স্টক স্পেসিফিক আজকে আলোচনা করলাম না, আগামী দিনকে আবার আমরা স্টক স্পেসিফিক নিয়ে আলোচনা করব। আর যদি আপনি কোনো স্টকের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে চান বা তার ফান্ডামেন্টাল কীরকম কী রয়েছে সেটা দেখতে চান, তাহলে টিকারটেপ ওয়েবসাইটে আপনি ইউজ করতে পারেন। টিকারটেপ ওয়েবসাইটে এসে এখানে যে কোনো স্টকের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য সেই স্টকটা সার্চ করবেন, এখানে সমস্ত কিছু প্যারামিটার রয়েছে। এর আগেও আমি অনেকবার দেখিয়েছি মাই বিনিয়োগের চ্যানেলে, বা এখানে স্ক্রিনিংয়ের একটা ব্যাপারও রয়েছে, স্টক স্ক্রিনার রয়েছে, মিউচুয়াল ফান্ড স্ক্রিনার রয়েছে, অনেক কিছু রয়েছে এদের ফিচার্স। তো সেগুলো আপনি ইউজ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো টিকারটেপ ওয়েবসাইটে, সেখানে ক্লিক করে আপনি টিকারটেপ ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর যদি আপনি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যুক্ত হতে চান, তাহলে ফার্স্ট কমেন্টে চেক করবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি মাঝে মধ্যে এখন আপডেট দিচ্ছি, আপনার অনেক কিছু কাজে লাগবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।